ধারে একটা বড় সারস পাখি মাছ ধরছিল। তার লম্বা ঠোঁট দিয়ে সে সাবধানে নদীর জলে মাছ খুঁজছিল। তখনই এক ছোট্ট কাঁকড়া পাথরের পেছন থেকে বেরিয়ে এলো। কাকড়া বলল, এই পাখি মশাই, তুমি কি খুঁজছো? সারস হাসি দিয়ে বলল, মাছ ধরছি, তুমি কি করছো? কাকড়া বলল, আমি তো তোমার মতো লম্বা ঠোঁট পাইনি, শুধু পাথরের নিচে খুঁজে খাই। সারস আর কাকড়ার আলাপ হতে লাগলো। প্রতিদিন তারা নদীর ধারে দেখা করত, কথা বলতো। সারস বড় হলেও খুবই বিনয়ী, আর কাকড়া ছোট্ট হলেও খুব চালাক। তাদের বন্ধুত্ব মজবুত হতে লাগলো, একে অপরকে সহযোগিতা করত। কখনো সারস কাকড়ার জন্য ছোট মাছ আনতো, আর কাকড়া সারসের পায়ে আটকে থাকা ঘাস পরিষ্কার করত। তখনই এক ছোট্ট কাকড়া পাথরের পেছন থেকে বেরিয়ে এলো। কাকড়া বলল, এই পাখি মশাই, তুমি কি খুঁজছো? সারস হাসি দিয়ে বলল, মাছ ধরছি, তুমি কি করছো? কাকড়া বলল, আমি তো তোমার মতো লম্বা ঠোঁট পাইনি, শুধু পাথরের নিচে খুঁজে খাই। সারস আর কাকড়ার আলাপ হতে লাগলো। প্রতিদিন তারা নদীর ধারে দেখা করত, কথা বলতো। সারস বড় হলেও খুবই বিনয়ী, আর কাকড়া ছোট্ট হলেও খুব চালাক। তাদের বন্ধুত্ব মজবুত হতে লাগলো, একে অপরকে সহযোগিতা করত। কখনো সারস কাকড়ার জন্য ছোট মাছ আনতো, আর কাকড়া সারসের পায়ে আটকে থাকা ঘাস পরিষ্কার করত। একদিন নদীতে বড় একটা জাল ফেলা হয়। সারস আর কাকড়া বুঝতে পারলো না, আর সারস জালে আটকে পড়লো। সারস সাহায্যের জন্য ডাকলো, কাকড়া বাঁচাও, আমি জালে আটকে গেছি। কাকড়া দেখে অবাক হলো, কিন্তু তাড়াতাড়ি নিজের শক্ত লোহার মতো নখ দিয়ে জাল কাটতে লাগলো। অবশেষে জাল কেটে গেল, আর সারস মুক্তি পেল। সারস বলল, তুমি না থাকলে আজ আমি বাঁচতাম না। ছোট্ট হলেও তুমি অনেক শক্তিশালী বন্ধু। কাকড়া হেসে বলল, বন্ধুত্বে বড় ছোট নেই, শুধু বিশ্বাস আর সহানুভূতি লাগে। সেই দিন থেকে তাদের বন্ধুত্ব আরো গভীর হলো। বন্ধুত্বের জন্য আকার নয়, দরকার হয় সততা আর সহযোগিতা।